দয়া করে সবাই বক্সের সামনে থেকে সরে দাঁড়ান, কারণ তন্ময় সাউন্ড শুরু করতে চলেছে একটি ভয়ানক হাম্বিং ভাইব্রেশন। তাই নিজেদের প্রাণের ঝুঁকি কেউ নেবেন না, সাইডে থাকুন। এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার বাপ। কে গো বাছা তুমি? কি নাম তো? তন্ময় সাউন্ড। আমার মধ্যখানে যদি কেউ আসিস তো ঘুরে পুঁতে দেবো। তন্ময় সাউন্ড। তুমি আমার কাছে ভগবান। सब्सक्राइब कीजिए डीजे सत्यजीत यूट्यूब चैनल को।